আমার সঙ্গে দুটো জিনিস ঘটে গেছে। মোটো ব্লগ সেটআপটা রেডি করে নিয়েছিলাম, জানি যে বহুত সময় লাগে এটা করতে। দেখতে না দেখতে গাইস আমরা এসে গেছি অফরোডিং। অফরোডিং শেষ। क्या करेगा? बाप रे बाप, की रोद रे। সো হে হোয়াটসঅ্যাপ গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে জানাই সুপ্রভাত অ্যান্ড আশা করি গাইজ তোমরা সবাই ভালো আছো। আজ সকাল থেকে আমার সঙ্গে দুটো জিনিস ঘটে গেছে, একটা ভালো একটা খারাপ। ফার্স্টে খারাপটা বলি। খারাপটা হচ্ছে যে সকাল সকাল আজকে লোডশেডিং বা কারেন্ট যাওয়ার জন্য আজকে আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর যেটা গুড থিং সেটা হচ্ছে যে সকাল সকাল উঠে গেছি কারেন্টে যাওয়ার জন্য। সো আজ রবিবার, সকাল সকাল উঠে গেছি। সো এটা সিংটা করাতে হবে, সেটা হচ্ছে অ্যাভেঞ্জারটা। সো অ্যাভেঞ্জারটা হচ্ছে দাদার, বাট আমি বেশি চালাই, যাই হোক। সো তার জন্য গাড়ির সার্ভিসিং করাতে আমিই যাব। অ্যান্ড আজকে আমি ফাঁকাও আছি অ্যান্ড আমি গাড়ির ব্যাপারে একটু দাদার থেকে বেশি জানি, তার জন্য সার্ভিসিংটা আমি করতে যাচ্ছি। সো আজ একটা দুর্দান্ত ভ্লগ হবে উইথ মোটো ভ্লগ। অ্যান্ড কাল রাতেই আমি মোটো ভ্লগ সেটআপটা রেডি করে নিয়েছিলাম, জানি যে বহুত সময় লাগে এটা করতে, মানে ওই ফিতাটা টাইট করতে আমার খুব সময় লাগে। তো সব রেডি, তো চলো গাইজ আমি একদম রেডি হয়ে তারপর তোর সঙ্গে দেখা হচ্ছে। কিন্তু তার আগে ইনস্টাগ্রাম আইডি এখানে দেওয়া রইলো সুরাশি কসমে 1 2 3তে চট করে ফলো করে না, তাহলে আমার প্রতিটা ভিডিও ফার্স্ট আপডেট ইনস্টাগ্রামে পাবে। এখন ফেসবুকেও দিচ্ছি আজকে। তো চলো এই ব্লগটা এগানো যাক অ্যান্ড তার আগে আমি রেডি হয়ে যাই। সো গাইজ আই এম রেডি অ্যান্ড আমি জানি তোমরা এখনই বলবে যে কী ব্যাপার কালো জামা এত রোদে, বাট আই হ্যাভ নো অপশন। আমার কাছে কোনো অপশন ছিল না, বাকি সব জামা টামা নামানো আছে। তো আমাকে এটাই পরে বেরোতে হবে, মানিয়ে নিতে হবে এত রোদের সাথে। তো চলো আমি তোমাদের সাথে সোজা মোটর ব্লগ সেটআপেই দেখা করছি। সো হিয়ার ইজ মাই বাইক। আমি বুঝতে পারছি না গাড়িটা এত নোংরা কেন হয়, অ্যান্ড আমার মনে হয় না আর এখানে চাবি সিস্টেমটা হয় সেরা লাগে আমার, পুলিশে চট করে বার করতে পারবে না। হাত হাত পুরো ঘেমে গেছে। তো এই হচ্ছে আমার মোটো ভ্লগ সেট আপ। আই ডোন্ট নো কেমন দেখাবে না দেখাবে, আগের বারে তো খুবই বাজে দেখাচ্ছিল। তো চলো সোজা রাস্তায় যে দেখাচ্ছে। সো গাইজ আমি রেডি অ্যান্ড আমি বেরিয়েও গেছি ঘর থেকে। সো জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ অ্যান্ড আমার গলাটাও ঠিকঠাক আসছে কি না বলবো। ক্যামেরা অ্যাঙ্গেলটা খুব ভালো আসছে, আমি যতদূর এই হেলমেটের ভিতর থেকে দেখতে পাচ্ছি। তো ভাল লাগছে, মানে বেটার। তো যাই হোক, ফোনেই এখন আপাতত মোটো ভ্লগ করি আমি, অ্যান্ড ফোনেই মোটো ভ্লগ করি। এখন লো বাজেটের মোটো ভ্লগার আমি। আস্তে আস্তে তোমরা যদি সাপোর্ট করো কিনবো একটা গোপ্রো। অ্যান্ড দেখতে না দেখতে আমরা এসে গেছি মোল্লা রোডে, যেটাতে রোদ খুব বেশি অ্যান্ড কালো জামা পরে আমার অবস্থা খুবই খারাপ। তো চলো সোজা বাইপাসে যে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এখন এসে গেছি সত্যিঘাট বাইপাস। তো যাই হোক সত্যিঘাট বাইপাস, অ্যান্ড রাস্তাটা কেমন লুক দিচ্ছে গাইজ তোমরা একটু জানিও। অ্যান্ড আমি তো দুর্দান্তভাবে গাড়ি চালাচ্ছি আর আমার নিজের ফিলিংটা ভাই সিরা লাগছে। মানে বাইকটার সাথে হেলমেটের কম্বিনেশনটা, একে বাইকটা রেড, মানে গ্লসি রেড, অ্যান্ড তার সাথে হেলমেটটা ম্যাট অরেঞ্জ। সো ভাই ফায়ার, পুরো ফায়ার লেগে গেছে, মানে পুষ্পা হয়ে গেছে একদম। তো অ্যান্ড চলো তাহলে আমরা একটু সিনেমাটিকের মধ্যে এগিয়ে যাই।
রামপুর পেরোচ্ছি অ্যান্ড আমরা যাচ্ছি এখন বাজাজ শোরুম, কারণ বাজাজ শোরুমের সাথেই তো বাজাজ ইয়েটা আছে আমাদের সার্ভিস সেন্টারটা। একমাত্র আমাদের হন্ডারই আমি মনে হয় শুধু দেখেছি, আমি বাকি শোরুম তো ভিজিট করিনি, তো আমি জানি না। তো একমাত্র আমি হন্ডারই শুধু দেখেছি যে ওর শোরুম আলাদা আর সার্ভিস সেন্টার আলাদা, যেটা ইটস কোয়াইট গুড, কারণ হন্ডা সব থেকে বেশি স্কুটি বাইক এগুলো সব থেকে বেশি সেল হয়। বাইপাসটা না সেই লেভেলের লাগছে ভাই, সেই লেভেলের লাগছে। ও মানে সেক্সি লাগছে পুরো একদম ভাই। এইখান থেকে না, যদি তোমরা ক্যামেরা দেখাচ্ছি কিনা জানি না, বাট এইখান থেকে যে ওই যে গাছটা দেখতে পাচ্ছি আমরা, ও ভাই সাব, ও দুর্দান্ত লাগছে, দুর্দান্ত মানে চরম লাগছে ভাই। বাঁকুড়ায় এর আগে কেউ মোটো ব্লগ করেছে কি না আই ডোন্ট নো। তো যদি কেউ করে থাকো প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করো, বা আমাকে কেউ জানাও যদি কেউ করে থাকে, তার কন্ট্যাক্ট করে দাও তার সাথে আমাকে, আমার সাবস্ক্রাইবাররা। ঠিক আছে, পাঁচবাগার যে বাইপাসটা না আমার সেই লেভেলের লাগে। মানে এই রাস্তায় আগে অনেক বাস ট্রাক পেরোতো, বাট এখন তো সেটা পেরোই না। তো এখন রাস্তাটা মোটামুটি গাড়ি চার চাকা এইসবই পেরায়, যেটা বেশিরা অতটা রাস্তাটা ইয়ে করে না। আর এই ফ্লাইওভারটা কবে 3-4 বছর আগের থেকে শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। ও বহুত বকে ফেলছি। দেখতে না দেখতে গাইজ আমরা এসে গেছি অফ রোডিং করতে, তা আবার একটা ক্রুজার বাইক নিয়ে। ও ভাই সেই লেভেলের অ্যাডভেঞ্চার। তা অফ রোডিং রাস্তাটা বেশি বড় নয়, এই এই এইটুকুই, হ্যাঁ হ্যাঁ অফ রোডিং শেষ। সো গাইজ আমরা এসে গেছি বাজাজ সার্ভিস সেন্টার। খোলা নেই, এখানে রাখবো না এই গাড়িটা। এসে গেছি গাইজ, চলো দেখা হচ্ছে। তো গাইজ গাড়ি তো জমা দিয়ে দিয়েছি অ্যান্ড গাড়ি সার্ভিসিং শুরু হয়ে গেছে। অ্যান্ড আপাতত এখন ঘুরে বেড়ানো কাজ, ভিতরে বসে থাকা কাজ। আমি তোমাদের যেটা বলছিলাম যে এখানে একটা স্ন্যাক্সের দোকান বা কোনো একটা খাবার টাবারের দোকান হলে ভালো হয়। যেটাতে কী সুবিধা হয় জানো, আমাদের মতো যারা সার্ভিস করাতে আসে বা যারা এখানে যারা কাজ করে তাদেরও খাওয়া দাওয়ার সুবিধাটা বলো বা এমনি টিফিন বলো, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বাজাজ শোরুমটা কী হয়েছে, একদম বাঁকুড়ার বাইরের প্রান্তে বেরিয়ে গেছে, মানে এটা পঞ্চায়েত এলাকা ঢুকে যাচ্ছে বাইরেটা। সো একটু প্রবলেম করে, বাট ঠিক আছে, মানিয়ে নিতে হবে ভাই। গাড়ি চালাচ্ছি যখন, গাড়ি সার্ভিসও দরকার। গাড়ি সার্ভিসের জন্য তো একটু নিজেকেও স্যাক্রিফাইস করতে হবে। গাড়ি আমাদের জন্য কত স্যাক্রিফাইস করে, যেমন কোথাও গেলাম গাড়িটা রোদে রেখে দিলাম, তো গাড়িটা রোদে থাকে, তো সেই স্যাক্রিফাইস গাড়িগুলো যখন করে আমাদের খুব গাড়ির জন্য একটু সার্ভিসিং একদিন একটু ত্যাগ করতে হবে নিজেকে, স্যাক্রিফাইস। সার্ভিসিং ডান, অনেক তাড়াতাড়ি হলো, এখন খুব জোর 11টা বাজবে। তো চলো আমরা বেরিয়ে যাই। অ্যান্ড গাড়িটা হেভি চকচক করছে, সো চলো বেরিয়ে যাই। আবার এসে গেছি সেই ফ্লাইওভার হওয়া রাস্তায়, যে রাস্তা সবসময় জ্যাম জ্যাম অ্যান্ড জ্যামই থাকে। সেই আমাদের হোটেলের জন্য পাশে যে ওই আমাদের অ্যালকোহলের দোকান। কাকু আমি তো ব্রেক দেবো না হে, আমাদের মতো কম বয়সী ছেলেরা এত তাড়াতাড়ি যদি মরে যায়, ভবিষ্যৎ প্রজন্মরা কি করবে, হ্যাঁ क्या करेगा। তো গাড়িটার সার্ভিস চার্জ, মোবিল চার্জ, মানে মোবিল চেঞ্জ করলাম, 1 বছরের উপরে হয়ে গেল মোবিল, সেই ফার্স্ট সার্ভিসিংয়ের সময় মোবিল চেঞ্জ করেছিলাম, তারপরে আজকে করালাম। তো সার্ভিস চার্জ, মোবিল চার্জ, এই সব বাপারি সব নিয়ে টোটাল 900 টাকা আমার লাগলো। তো ঠিক আছে, 500 টাকা তো মনে হয় মোবিলে গেছে আমার। মোবিলের দামই 500 টাকা নিয়েছে, বাইকে মোবিলের দাম বেশি হয়। ডেমোক্রেসি খোলা আছে নাকি? রবিবারের দিনও বন্ধ রাখিস নি রে ভাই, কর্মচারীগুলোকে শান্তি দে। রোডটাই রবিবারে পেরোনো যায় না, সিএদা স্টাইল বাজারে এই রোডটাতে, সেটা আজকে এতটা ফাঁকা।
মানে আমাদের মতো মোটো ব্লগারদের বা ব্লগারদের কাছে এটা একটা স্বর্গর রাস্তা হয়ে যাচ্ছে। সো গাইস ফাইনালি ঘর এসে গেছি অ্যান্ড প্রচণ্ড রোদ বাইরে দিয়ে, প্রচণ্ড রোদ। আর এই কালো জামা পরে যাওয়া লয় ভাই, এই কালো জামা পরে যাওয়া মানে ভিতরটা নষ্ট হয়ে যাবে একদম। তো আর তারপরে আর মোটো ব্লগ করিনি, তারপরে ফোন টোন রেখে দিয়েছিলাম কারণ ফোনও গরম হয়ে গেছিলো। অ্যান্ড এই জাস্ট ঘর ঢুকলাম, এবার একটু ফ্রেশ হবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আশা করি গাইজ তোমাদের ব্লগটা ভালো লেগে থাকবে, আর ব্লগটা ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও। অ্যান্ড ইনস্টাগ্রাম আইডি এখানে দেওয়া রয়েছে সুরেশ123, যে চট করে ফলো করে নাও, তাহলে আমার প্রত্যেক ভিডিও ফার্স্ট আপডেট তোমরা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। সো গাইজ এখন জন্য টাটা, বাই বাই, লাভ ইউ। ভাই কি গরম রে বাপ। दिल की ये बात जुबां पे ना आ जाए, डरता है दिल कहीं इश्क ना हो जाए। दिल की ये बात जुबां पे ना आ जाए, डरता है दिल कहीं इश्क ना